চাই তুমি আমাকে কখনো দেখতে এসো না, তাহলে আমার লাশটা, আমার রুহুটা অনেক কষ্ট পাবে। এটাই তোমার কাছে অনুরোধ। তোমাকে আর কি বলবো, তোমাকে তো বলার কিছুই নেই, আমার কপালে লেখা নেই, তাই হয়নি। আফসোস করি না আমি, আমি মনেকে বুঝ দিই যে মন রে কাঁদিস না, তুই যার জন্য কাঁদস সে তো তোর না, সে তো অপরের। আমি নাম বলবো না তার, সে তো অন্যের বধূ, সে তো স্বামী সন্তান নিয়ে সুখে আছে, কিন্তু আমি তো সুখে নেই। আমার তো কষ্ট, অনেক কষ্ট মনের ভিতরে আমার। তুমি তো মুক্ত পাখির মতো মুক্ত আকাশে উড়ে বেড়াইতেছো দুইটি ডানা মেলি, কিন্তু আমি তো উঠতে পারি না। আমার তো কষ্ট লাগে। আমি আজও প্রতি রাতে জেগে থাকি তোমার জন্য, শুধু তোমার জন্য। তুমি আমার ঘুম কেড়ে নিচ্ছ, কেন আমার ঘুম হয় না? আমার ঘুম নেওয়ার জন্য কে দায়ী? তুমি দায়ী। আমার জীবন থেকে এতগুলা দিন নষ্ট করেছো তুমি, এতগুলা দিন হারিয়ে গেছে আমার জীবন থেকে। আর এই দিনগুলো আমার কখনো ফিরে আসবে? আসবে না। কি অপরাধ করেছিলাম আমি, বলো তুমি? জবাব দিতে পারবে? কেন আমার জীবনটা তুমি উলট পালট করে দিলে? কেন তুমি আশাবাদী, তাও আমার মনটা বুঝতো, কিন্তু তুমি এমন ভাবে মৃত্যু দিলে আমাকে। আমি মরিও না, বাঁচিও না, আমি একটা জিন্দা লাশ। আমাকে লাশ বানিয়ে তুমি কাপন ছাড়াই দাপন করে দিয়েছো। হাই রে মন রে, হাই রে মানুষ। আফসোস, আফসোস লাগে যখন তোমার কথা ভাবি। খুব কষ্ট হয় আমার, খুব কষ্ট হয়। এই হৃদয়ের আর্তনাদ কে শুনবে আমার কথা? কে শুনবে? তুমি তো স্বামী সন্তান নিয়ে আছো, মহা সুখে আছো, মহা আনন্দে। তোমাকে দেখলে এখনো তুমি আমার চোখের সামনে দিয়ে ঘুরো। তোমার শরম করে না? তোমার লজ্জা নেই? তুমি সেই আকাশি গাছের নিচে বসে দেখো তো মনে করে দুটি হাত ধরে বলেছিলে না, হাতে হাত রেখে, যে জীবন গেলেও তোমাকে আমি বলবো না, যদি জীবনে তুমি কারো বউ হই তোমার এই বউ হবো, বলেছিল না? সেই কথাগুলা কেন ভুলে গেলা তুমি? কেন ওপরের হাত ধরে তুমি চলে গেলা? কেন এই মনটাকে ব্যথা দিলা তুমি? এই মনে কেন ব্যথা দিলা? কি অপরাধ ছিল আমার? কেন চলে গেলে? কেন টাকা দেখে অন্যের হাত ধরে চলে গেলে? আমার টাকা নাই বলে? আমি গরিব বলে? আমি কি সারা জীবন গরিব থাকবো? আমি গরিব থাকবো না। আমাকে নষ্ট করেছো তুমি, মনের মধ্যে ব্যথা দিয়েছো, অনেক কষ্ট দিয়েছো, অনেক ভালোবেসেছিলাম তোমাকে। এই হৃদয়টা চিরে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতাম কতটুকু ভালোবেসেছিলাম তোমাকে আমি। কেন তুমি আমার সাথে এরকম করলে? কেন কষ্ট দিলে তুমি আমাকে? এত কষ্ট মেনে নেওয়া যায় না। এই হৃদয়টা চিরে যদি দেখাতে পারতাম তাহলে তুমি বুঝতা কত কষ্ট আমার জীবনে, কত কষ্ট আমার এই বুকের ভিতরে, কিন্তু আমি দেখাতে পারি না। শরীরের কত দেখানো যায়, তো মনের কথা, মনের ক্ষত দেখানো যায় না। এটা দেখার জিনিস না, এটা তুমি বুঝো না কেন? কেন তুমি এইরকম করলে আমার সাথে? কেন ছলনা করলে? কি ভুল ছিল আমার? কেন অন্যের হাত ধরে তুমি চলে গেলে? অন্যের সাথে তো ঠিকই সুখে আছো, আমার জীবনটা তো নষ্ট করে দিলে। চলে গেছো, তাতে কোনো দুঃখ নেই আমার, আমি আফসোসও করি না। তুমি আমার কপালে নেই, আমার কপালে আল্লাহ তোমাকে লেখেনি, তারই জন্য তুমি চলে গেছো। হয়তো তুমি আমার আমার হবে না। আরে বেঈমান, একদিন বুঝবি, একদিন আমাকে খুঁজবি, সেদিন আর পাবি না, সেদিন সময় শেষ। তো আমি আশা করি যার কাছে গেছস তার কাছে সুখে থাকিস। দোয়া করি কোনোদিন জানি কষ্ট পাস না। তোর সুখ আমার সুখ। তুই যদি কষ্ট পাস তাহলে আমার অনেক কষ্ট লাগবে, চোখের জল জ্বলবে। তাই দোয়া করি তোর জন্য, দোয়া করি আল্লাহর কাছে দু হাত তুলে তোকে জানি আল্লাহ সুখে রাখে, তোর সুখ জানি আমি দেখতে পারি। তুই আমার আজীবন কষ্ট দেখে যাস, তুই তো কষ্ট দিয়েছস, আমি কষ্ট পাই না, কষ্টকে কষ্ট মনে করি না। কি কষ্ট হবে আমার জীবনে? যার কষ্টের সাথে যুদ্ধ করে সবসময় বেঁচে থাকা, তার আবার কিসের কষ্ট? তার কোনো কষ্ট নেই। আমার তো কষ্টের সাথে যুদ্ধ করে আমি জন্মের পর থেকে বাঁচতেছি, আমার কিসের কষ্ট? আমার কোনো কষ্ট নেই। কষ্ট একটাই, তোকে পেলাম না। তুই আমার সাথে বেইমানি করলি, ছলনা করলি, তুই আমার সাথে অভিনয় করলি কেন? আমি তো কোনো অভিনেতা ছিলাম না, আমি তো কোনো নাটকের অভিনেতা ছিলাম না, আমি তো কোনো নাটকের ভিলিয়ান ছিলাম না। তুই তাহলে কেন আমাকে ভিলিয়ান বানালি? কেন আমার সাথে এরকম করলি, ছলনা করলি কেন? জবাব দে, তোর কাছে জবাব নেই, তোর মুখ বন্ধ হয়ে গেছে। এসেছিলাম, কিন্তু তুই তার মর্যাদা বুঝলি না, তোর তো হৃদয় নেই, তুই কিভাবে বুঝবি? তুই তো ছলনাময়ী, তুই তো ছলনাময়ী, তোর তো হৃদয় মরে গেছে, তোর তো মন মরে গেছে। তাহলে তুই কিভাবে বুঝবি একজন মনের কথা, একটা লোকের মনের কথা কিভাবে বুঝবি? তোর তো মনেই নেই, যার মন নেই সে কিভাবে বুঝবে? তুই তো আমাকে বিষাক্ত সাপের চেয়ে সুগল মারছস, এমন বিষ দিয়েছস আমার জীবনে, সারা জীবন আমি ওই বিষাক্ত ক্রিয়ায় আমি মরতাছি, বাঁচিও না মরিও না, এরকম ভাবে রাখছস। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।